একটা সমস্যা নিয়ে আসলাম। janome মেশিন, এটার নাম janome, মডেল দেখুন 393 মডেল, এটার মডেল। এটা সমস্যা তো ভাইয়া, এটা আপনার দেখতে পাচ্ছেন সুতা ওঠে না, এর সুতা ববিন গ্যাস লাগানো, কিন্তু সুতা ববিনের সুতোটা উঠতেছে না, দেখতে পাচ্ছেন। সমস্যাটা কি দেখাবো, এটার সমস্যাটা কি দেখেন, ভিডিওটা পুরো দেখেন, কেউ কাটবেন না, যদি কাটেন ভিডিওটা আপনারা পুরো বুঝতে পারবেন না। সমস্যাটা বেশি সমস্যা না, কিন্তু অনেকের কাছে অনেক বড় সমস্যা। এটা আবার দেখতে পাচ্ছেন, এটা শাটল টাইমিং ঠিক নেই। এই মেন আপনার যে শাটলটা, এটা আরও ব্যাক যাবে, আরও ব্যাক। এটা কোথায় আপনার পজিশন পুরো আউট হয়ে গেছে, এটার এটা পজিশন আউট হয়ে গেছে। এই জায়গা থেকে আপনার এই যে পিনিয়ম আছে, কাভারটা খুলে নিতে হবে, একটা স্ক্রু আছে এই জায়গায়, স্টার স্ক্রু। তারপর দেখতে পাচ্ছেন যে একটা এখানে নাট আছে, এখানে 2.5 মিলি একটা নাট আছে, নাটটাকে আমরা লুজ করে নেব। একে লুজ করলাম, আরেকটা আছে। লুজ করে নিচ্ছি, এখন এটাকে একটু ব্যাক করে দেবো। এটা এই জায়গাতে হবে না, এটা এই জায়গাতে আপনার জ্যাম, আমরা এক জায়গায় থেকে করবো, নাহলে সিস্টেম দোনো জায়গা থেকে করা যায়, সাইড দিয়ে করা যাবে। এটা এখন করতে পারতেছেন। এখন আমরা পজিশন করে নেব। এটার দেখতে পাচ্ছেন সুই, আপনার যখন সুই উঠতেছে, সুইয়ের যে স্কাপে বরাবর নাটটা হালকা টাইট করে নেব আমরা, এদিকে নাটটা। এবং আমার মেশিনের যে পজিশন আছে, এটাকে আমরা জিগজ্যাগ করে নেব একদম। জিগজ্যাগ আছে, জিগজ্যাগ করার পর আমার টাইমিংটা করবো একদম ডাইন সাইডে। নিডল বারটা একদম পজিশন ডাইন সাইডে যখন নিচে নামবে, ডাউন হবে, দেখেন ডাউন পজিশন হইতেছে, তখন ডাউন পজিশন হওয়ার পরে যখন আপ হবে, তখন আপ পজিশনে টাইমিংটা করবো। দেখতেছেন নিডল বারটা এখন আপ হয়েছে, জায়গায় এখন আমরা যে ক্যামেরাটার দিকে যান, নিডলটা উঠতেছে, শাটলটা একটু আমরা আপ করে দেবো, একটু সামনে করে দেবো। দেখতে পাচ্ছেন ভাইয়ারা, টাইমিংটা বরাবর এখন সেটিং হয়ে গেছে। টাইমিং বরাবর আছে, এখন আমরা নাটটা টাইট করে দেবো। এই যে নাট লুজ দিছিলাম, এটা আমরা টাইট করে দিতেছি। অবশ্যই নাট ফুল টাইট রাখবেন, নাট যদি লুজ থাকে হালকা, যদি আপনার টাইট বরাবর টাইট না হয়,
এটা আপনার অটোমেটিক লুজ হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন না, টাইমিং বরাবর আছে, এটা জিগজ্যাগ বরাবর টাইমিং আছে, জিগজ্যাগ। আমরা এটাকে বি পজিশনে নিয়ে আসবো। বিতে জিগজ্যাগ হয়, বি আছে, বিতে এখন জিগজ্যাগ দেখতে পারতেছেন, পজিশন বরাবর আছে। নাহলে এতে আনতে পারেন, এতে আনলে আপনার জিগজ্যাগ হবে একদম। দেখতে পাচ্ছেন টাইমিং বরাবর আছে এখন। আমরা এখন একটু গিজ্যাগ করে দেব। আপনার অবশ্যই যখন এই কাভারটা খুলবেন, এই কাভারের মধ্যে একটু গিজ্যাগ করে দেবেন অবশ্যই, তাহলে আমাদের যে প্রিমিয়ামটা আছে এটা অনেক ভালো থাকবে। অনেকে কী করে জায়গাতে তেল দিয়ে অয়েল দেওয়াটা ঠিক হবে না, জায়গায় একটু গ্রিজ করে দেবেন। গ্রিজ দিলে জিনিসটা ভালো থাকবে, কারণ এটা প্লাস্টিক। যে প্রিমিয়ামটা সাইডে, যে প্রিমিয়ামটা মেন শেপে যে প্রিমিয়ামটা আসছে, এটা প্লাস্টিক। বাস হয়ে গেছে, এখন আমরা কাভার লাগা দেবো। একটা প্লাস্টিকের কাভার থাকে এটা, বাস এটা আমরা একটা নাট দিয়ে স্টার স্ক্রু দিয়ে লাগা দেবো এটা। ওকে, আমাদের বাকি যে সামানগুলো আছে আমরা সেটিং করে দেবো। সেটার কাভারটা লাগাই দিলাম, ওকে ববিং কেসটা লাগাবো। চাপ আগে সুতোটা উঠে দেবো, সুতো উঠে কিনা। দেখতে পাচ্ছেন সুতা এখন এক চান্সে সুতাটা উঠতেছে, এক চান্সে। যারা সিনিয়র যারা আছেন, যদি কোনো ভুলও থাকে বলবেন, কারণ যারা ভিডিওটা দেখতেছেন সবাই কষ্ট করে শেয়ার করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে নিয়ে আসতে পারি, নতুন নতুন সমস্যা। নাটটা হালকা টাইট করে দেবো ডাবার দিয়ে, দেখতে পাচ্ছেন। ওকে, এখন আমরা এটা লাইন দেবো। দেখতে পাচ্ছেন আমাদের যে এই নকশাটা আছে, আমাদের এই দেখতে পাচ্ছেন এই নকশাটা জিগজ্যাগ, এটা আমাদের বরাবর, এই যেটা আপনার জিগজ্যাগ এটা বরাবর আসছে। এখন আমরা আরও বাকি নকশাটা চেক দেবো। আমার বিতে চেক দিতে পারে। এখন বি দিলাম, এবার সি দিতে পারিস। দেখতে পাচ্ছেন
ভাই যারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, যারা সমস্যা বুঝতে পারছেন, সমস্যাটা বেশি সময় না, কিন্তু বেসিক্যালি সমস্যাটা বুঝতে হবে কোন সমস্যাটা কোথায়। আমি আগে ভিডিওতে আপনাদের বলছি ভাই, সমস্যা যদি জানা থাকেন সমস্যা সমাধান করতে 2 মিনিট সময় লাগে না। যদি না জানা থাকেন এটা আপনার ঘন্টা পর ঘন্টা সময় অপচয় হবে, কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। অবশ্যই এটা জানতে হবে সমস্যাটা কোথা থেকে হইতেছে। আর যদি কারো কোনো ডাউট থাকে কমেন্ট করতে পারেন আমার কমেন্ট বক্সে, অবশ্যই আমি এটার উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।